চলতি বছর একের পর এক ভূমিকম্পে কেঁপে উঠছে বাংলাদেশ। কোনোটার তীব্রতা বেশি, আবার কোনোটার কম। সরকারি হিসাব মতে গত এক বছরে দেশে আঘাত হানা ভূমিকম্পের ৫টিরই উৎপত্তিস্থল বাংলাদেশে। যদিও বেসরকারি সংস্থাগুলোর হিসেব বলছে এর সংখ্যা ১০০টিরও বেশি। একের পর এক ঘটে যাওয়া এই ভূকম্পন নিঃসন্দেহে মাথা ব্যথার। মূলত স্থলভাগী বেশিরভাগ ভূমিকম্পের উৎপত্তিস্থল হয়ে থাকলেও এবার নতুন শঙ্কা তৈরি করেছে শনিবারের ৫.৬ মাত্রার ভূমিকম্পটি। লক্ষ্মীপুরের রামগঞ্জে ছিল এর উৎপত্তিস্থল। তবে কি নদীর নিচে কেন্দ্রস্থল হওয়ায় এটি ভূমিকম্পের ভিন্ন কোনো সংকেত? আবার পানির নিচেও থাকতে পারে প্লেট? বিশেষজ্ঞরা বলছেন জলভাগ আর স্থলভাগ যে কোনো জায়গায় ভূমিকম্পের উৎপত্তিস্থল হতে পারে। শুধুমাত্র গভীর সমুদ্রে ভূকম্পন হলেই তার প্রতিক্রিয়া হবে ভিন্ন। এখন যে আর্থকুয়েকটা হচ্ছে সেটা চরটা ল্যান্ডের ভিতরে, যেখানে সমুদ্রের ডিপ সমুদ্রে হবে তখন পানিটা এসে ধাক্কা দিয়ে নিয়ে আসে। কিন্তু চর হলে অসুবিধা নেই, মানে চর আর ডাঙ্গা মোটামুটি একই। গবেষণা বলছে ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ বড় ঝুঁকিতে আছে। ছোট ও মাঝারি মাত্রার এসব ভূমিকম্পে তেমন ক্ষয়ক্ষতি না হলেও ৭ মাত্রার ভূমিকম্পে ব্যাপক ধ্বংস হতে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। ব্যাংক থেকে নগদে অ্যাড মানি করে প্রতি সপ্তাহে জিতুন মালদ্বীপে কাপল হলিডে প্যাকেজ। হিস্ট্রিক্যালি আমাদের এখানে আর্থকুয়েক ছিল, রিসেন্টলি ১০০-১৫০ বছর হয়নি, আবার ওটা হওয়ার সম্ভাবনা এসে গেছে। হয়তো আজকে হবে না, কালকে হবে না, কিন্তু হবে ওটা। বড় ধরনের শক্তিমাত্রা যখন সঞ্চিত হওয়ার সুযোগ সৃষ্টি হয়, তখন এইরকম ছোট ছোট ভূমিকম্প মাধ্যমে সে শক্তিমাত্রা রিলিজ করে থাকে। সচেতনতার পাশাপাশি পূর্বাভাসহীন এই প্রাকৃতিক দুর্যোগে করণীয় ও পরবর্তী সতর্কতা মাথায় নিয়ে সংশ্লিষ্ট দপ্তরগুলোর পরিকল্পনা জরুরি বলেও মত বিশেষজ্ঞদের। এখনও যদি শুরু করি, ৫ বছর পরে যদি আর্থকুয়েক হয়, অ্যাটলিস্ট 50% বাঁচানো সম্ভব হবে। মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।